আপনি কি জানেন এমন একটি পাখি আছে যার জীবনের দিক স্বয়ং আল্লাহ তাআলা কুমিরের মুখের মধ্যে রেখেছেন? চলুন জেনে নেই পাখিটি সম্পর্কে। আসলে পাখিটির নাম ইজিপশিয়ান প্লোভার বার্ড। এই পাখি তার খাদ্য কুমিরের মুখ থেকে গ্রহণ করে। সাধারণত কুমিরের মুখে সবাই যেতে ভয় পায়, কিন্তু এই পাখিটি বিনা ভয়ে কুমিরের মুখের মধ্যে প্রবেশ করে। যখন এই পাখি কুমিরের সামনে আসে তখন কুমির স্বেচ্ছায় তার মুখ খুলে দেয়। তারপর পাখিটি কুমিরের মুখ ও দাঁত পরিষ্কার করে দেয়। আসলে প্লোভার বার্ড কুমিরের দাঁতের মধ্যে আটকে থাকা মাংস খেয়ে নেয়, এ কারণে একে কুমিরের ডেন্টিস্টও বলা হয়। অবিশ্বাস্য ব্যাপার হলো কুমির চাইলেই এক কামড়ে এই পাখিটির খেল খতম করতে পারে, কিন্তু সে তা করে না। প্রকৃতি সত্যি বিস্ময়কর, আর তার জীবজন্তুর আচরণ রহস্যময়। এরকম আরো অবাক করা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।